সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমার ভালোবাসা নেবেন। স্বাগতম আমার ছোট্ট ছাদের বাগানে। ব্যস্ত শহরের মাঝেও যদি একটু প্রকৃতিকে আপন করে নিতে চাই, তবে ছাদ হতে পারে একটি সুন্দর আশ্রয়। এই বাগান আমার ভালোবাসা, আমার শান্তির জায়গা। এখানে রঙিন গোলাপ ফোটে, লাল রং ভালোবাসার প্রতীক। এই বাহারি ফুলগুলো ছাদকে যেন রঙের ক্যানভাসে পরিণত করেছে। ফুল কেবল চোখের প্রশান্তিই আনে না, মনকেও করে শান্ত। প্রতিটি গাছ আমাদের শেখায় যত্ন আর ধৈর্যের মূল্য। প্রকৃতি আমাদের সেরা বন্ধু। আমরা যদি তাকে ভালোবাসি, যত্ন করি, তবে সে আমাদের রং, সৌন্দর্য আর শান্তি দিয়ে প্রতিদান দেয়। এই বাহারি ফুলগুলো একসাথে মিলে যেন আঁকছে এক রঙিন ছবি। প্রকৃতি আসলে এক অনন্ত কবিতা। আমরা যদি তাকে ভালোবাসি, তবে সে আমাদের ফিরিয়ে দেয় হাজারো রং আর অফুরন্ত শান্তি। এই ছোট্ট ছাদের বাগানকে আমার হৃদয়ের ঠিকানা। এই ছোট্ট ছাদের বাগানটি আমার সৌন্দর্যের প্রতীক। যদি আপনাদের ভালো লাগে, তবে সাথে থাকুন, লাইক শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন। ছাদে আসলে আমার কবি জীবনানন্দ দাশের কথা মনে পড়ে যায়। আমি আমার দেশকে ভালোবাসি, প্রকৃতিকে ভালোবাসি, তাই জীবনানন্দ দাশের কবিতাটি আমার বারবার মনে পড়ে যায়। আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়। হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়েই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁটাল ছায়ায়। হয়তো বা হাঁস হব, কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায়ে। সারাদিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে। আবার আসিব আমি বাংলায়, নদী মাঠ ক্ষেত ভালোবেসে। জলাঙ্গির ঢেউয়ে ভেজা বাংলার এই সবুজ করুণ ডাঙ্গায়। হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে। হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে। হয়তো খইয়ের ধান ছড়াতেতে শিশু এক উঠানের ঘাসে। রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায়। রাঙ্গা মেঘ সাতটায় অন্ধকারে আসিতেছে নিরে, দেখিবে ধবল বক আমারে পাবে তুমি ইহাদের ভিড়ে। ফুলের সৌন্দর্য ছড়িয়ে যাক সবার জীবনে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই পাশে থাকবেন, অন্যদেরকে ভালো রাখবেন, এই আশা করি।